কুকুরকে বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এরা প্রাণীদের মধ্যে মানুষের সবচেয়ে ভালো বন্ধু হিসেবেও পরিচিত। এরা খুবই চতুর এবং বন্ধুসুলভ প্রাণী। আর এই বন্ধুসুলভ হওয়ার কারণেই বিশ্বব্যাপী পোষা প্রাণী হিসেবে কুকুর তালিকার প্রায় সবার উপরে। বিজ্ঞানীদের একটি গবেষণায় দেখা যায়, একটি বয়স্ক কুকুর প্রায় 2 বছর বয়সী একটি মানুষের বাচ্চার সমান বুদ্ধিমান হয়ে থাকে। কুকুরের রয়েছে কিছু অ্যাডভান্স দক্ষতা যা অন্য প্রাণীদের মধ্যে দেখা যায় না। যেমন এরা মানুষের হাতের ইশারা ও মুখের নির্দেশনা বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করতে পারে। কুকুর তার উপর অর্পিত নির্দেশ পালনে অনেক সময় তার নিজের জীবনও বিলিয়ে দেয়। আর তাই এদের এমন স্বভাবের জন্যই প্রতিরক্ষা বাহিনীতে কুকুর ব্যবহার করা হয়, যেখানে এরা অস্ত্র, মাদক, সন্দেহভাজন ব্যক্তির সন্ধান সহ আরও ভয়াবহ অপারেশন চালাতে পারে।